হ্যালো গুড পিপল। সো আজকে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা আমার পার্সোনাল ফেভারিট। লাইক বিডি শপে তো অনেক প্রোডাক্টই পাওয়া যায়, তো কিছু কিছু প্রোডাক্ট আছে এগুলো আসলে মানে আমাদের হৃদয় ছুঁয়ে যায় যদি বলি সেটা। কারণ হচ্ছে এই যে কাব্যিক ভাষায় বিষয়টা বললাম, এটার পেছনে কিন্তু কারণ আছে। এই অ্যাডাপ্টারটা আপনারা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এক্সক্লুসিভলি, এবং মাঝখানে বেশ কিছু কয়েক মাস এটা কিন্তু আমাদের স্টকে ছিল না। এটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে আমাদের গ্রুপে যে এটা কেন পাওয়া যাচ্ছে না, অথচ এটা আমাদের ইউনিক একটা প্রোডাক্ট, রাইট? সো এই প্রোডাক্টটা আপডেট ভার্সনে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এখন, যেটা আমি বলবো যে মোর দ্যান অসাম। কেন মোর দ্যান অসাম সেটা বলি। সো এটা বেসিক্যালি একটা ডঙ্গল, যেটা মেইনলি এটা ইউজ হবে হচ্ছে ওয়াইফাই ডঙ্গল হিসেবে বা ওয়াইফাই অ্যাডাপ্টার হিসেবে। সে ফর এক্সাম্পল আপনার পিসিতে কিংবা ল্যাপটপে হচ্ছে যে ওয়াইফাই অ্যাডাপ্টার বা ডঙ্গল বিল্ট ইন নেই, যার ফলে আপনার পিসিতে ওয়াইফাই পায় না। তো আপনি এটা দিয়ে ইউজ করলে প্রথম কাজ করবে কি, এটা আপনার যে পিসি আছে সেটাতে কিন্তু এটা ওয়াইফাই অ্যাডাপ্টার বা ওয়াইফাই ডঙ্গল হিসেবে কাজ করবে। ওকে, এরপর আমাদের নর্মাল যে ল্যাপটপ বা পিসি গুলোতে কিন্তু সিঙ্গেল ব্যান্ডের হচ্ছে যে ওয়াইফাই রিসিভার থাকে, যেটা হচ্ছে 2.4 GHz। কিন্তু আপনার রাউটার অ্যাডভান্স বা আধুনিক যে রাউটার আছে সবগুলো কিন্তু এখন আপনার হচ্ছে যে ডুয়াল ব্যান্ডে থাকে, লাইক 2.4 GHz থাকে, আবার 5 GHz থাকে। এখন আপনার রাউটার যদি 5 GHz সাপোর্টেড হয়, আপনি কিন্তু সেই মানে কি বলবো এক্সপিরিয়েন্সটা নিতে পারবেন না যদি আপনার কাছে এই ডঙ্গলটা না থাকে। কারণ পিসি বা ল্যাপটপের যে রিসিভার আছে ডিফল্ট, সেটা কিন্তু 2.4 GHz সেটার হয়, 5 GHz সাপোর্ট করে না। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এটা আপনাকে অনেক বড় সড়ো একটা হেল্প করবে। ওকে, এরপরও অনেক ল্যাপটপ বা পিসিতে দেখা যায় যে ব্লুটুথ রিসিভার নেই বিল্ট ইন, যার ফলে ব্লুটুথ সাপোর্ট করে না। তখন কি করবেন? ওয়েল, সুখবর হচ্ছে এই যে প্রোডাক্টটা, এটা নিলে আপনি হচ্ছে যে এটাকে যেমন আপনি ওয়াইফাই ডঙ্গল হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক তেমনি এটাকে আপনি অ্যাজ এ ব্লুটুথ রিসিভার হিসেবেও আপনি এটা ইউজ করতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লুটুথ 4.2 সাপোর্ট দিবে আপনাকে। So, আপনার ল্যাপটপ বা পিসিতে যদি ব্লুটুথ না থাকে, এটা কিন্তু আপনাকে ব্লুটুথ রিসিভার হিসেবে হেল্প করবে। সো আপনার কি কি থাকছে এখানে? প্রথম হচ্ছে 2.4 GHz এর ওয়াইফাই অ্যাডাপ্টার, সেকেন্ডলি হচ্ছে 5 GHz এর অ্যাডাপ্টার, মানে হচ্ছে ডুয়াল ব্যান্ড। এরপর হচ্ছে ব্লুটুথ 4.2 সাপোর্ট দিবে। দ্যাট মিনস এটা আপনাকে অসম হেল্প করবে, যেটা উইন্ডোজ 7, 8, উইন্ডোজ 10, ইভেন 11 হোয়াটএভার ইউ কল, সেখানে কিন্তু এটা খুব ইজিলি সাপোর্ট করবে। সো সবগুলো পিসিতে এটা জাস্ট প্লাগ এন্ড প্লে হিসেবে কাজ করবে। লাইক আপনি পিসিতে বা ল্যাপটপে লাগাবেন, এটা অটোমেটিকলি কাজ করবে। যদি কাজ না করে তাহলে কি করবেন? ওয়েল, তার জন্য এখানে ভেতরে একটা সিডি দেয়া আছে, যেটা আপনি চাইলে ইউজ করতে পারবেন। কিন্তু আমার মনে হয় না এটা খুব একটা লাগবে, কারণ হচ্ছে এই ড্রাইভার গুলো উইন্ডোজ অটোমেটিকলি আপডেট করে নেয়। ওকে, সো এই প্রোডাক্টটা নিয়ে যদি কথা বলি যে এটা, তাহলে আবার যদি বলি, এটাতে ব্লুটুথ আছে, মানে ব্লুটুথ রিসিভার হিসেবে কাজ করবে। এটা হচ্ছে যে আপনার ড্রাইভার ফ্রি, লাইক প্লাগ এন্ড প্লে। এরপরেও যদি এটাতে আপনি চাইলে আবার 5 GHz এর ওয়াইফাই ইউজ করতে পারবেন, আবার চাইলে হচ্ছে যে 2.4 GHz এর ওয়াইফাই ইউজ করতে পারবেন। সো এটা অল ইন ওয়ান একটা ডিভাইস। সো এটা কিন্তু আমাদের কাছে অনেকদিন পর রেডি স্টক, আপনি চাইলে অর্ডার করে ফেলতে পারেন। বেস্ট প্রাইস চলছে, যে কোনো সময় প্রাইসটা হয়তো আপডেট হতে পারে, কারণ আমরা নতুন শিপমেন্ট এনেছি, যার ফলে কিছুটা লো প্রাইসে দেওয়ার ট্রাই করছি। যে কোনো সময় প্রাইসটা আপডেট হতে পারে, তাই অর্ডার করতে চাইলে ঝটপট অর্ডার করে ফেলুন। থ্যাংক ইউ সো মাচ।